আসসালামু আলাইকুম গাইস, দিস ইজ অ্যানাদার মাই নিউ ভিডিও। আর নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অনেক দিন পরে। ওয়াও, আমার হাতে রয়েছে একটি অসাধারণ দেখতে খুব চমৎকার একটি টয় গান। ওয়াও, দেখতে খুব চমৎকার এবং অসাধারণ, কালারফুলি। ওয়াও, হেভি পাওয়ারফুল একটি টয় গান, দেখতে খুব সুন্দর এবং অসাধারণ। এবং এরপর রয়েছে এখানে দেখতে খুব চমৎকার একটি নার্ফ গান রয়েছে, দেখতে খুব সুন্দর এবং অসাধারণ কালারফুল একটি গান। ওয়াও, দেখতে খুব সুন্দর এবং অসাধারণ কালারফুল একটি গান। এবং এরপর রয়েছে আরো একটি সুন্দর টয় গান। দেখতে খুব সুন্দর এবং কালারফুলি। ওয়াও, খুব সুন্দর এবং আকর্ষণীয় একটি গান, যার গতিবেগ খুব দ্রুত এবং হেভি পাওয়ারফুলি একটি টয় গান, দেখতেও খুব চমৎকার এবং অসাধারণ। এবং এখানে রয়েছে আরও একটি সুন্দর মিলিটারি গান, দেখতে খুব চমৎকার একটি মিলিটারি গান। ওয়াও, খুব সুন্দর কালারফুল একটি মিলিটারি গান, বাট দিস ইজ ইলেকট্রনিক্স মিলিটারি গান। এবং এরপর রয়েছে একটি ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক কালার একটি টয় গান, দেখতে খুব চমৎকার এবং ফুল ব্ল্যাক কালারের। ওয়াও, হেভি পাওয়ারফুলি, দেখতে খুব চমৎকার এবং হেভি পাওয়ারফুল একটি গান। ওয়াও ওয়াও। এরপর রয়েছে আরও একটি সুন্দর একটি স্মল গান, দেখতে খুব চমৎকার, যার পাওয়ার অনেক দ্রুত। ওয়াও, ছোট হিসাবে অনেক হেভি শক্তিশালী একটি টয় গান। নাইস ফায়ার। ওয়াও ওয়াও, নাইস। এরপর রয়েছে বিনটেন বল গান, দেখতে খুব সুন্দর এবং কালারফুল একটি বিনটেন বল গান। ওয়াও, খুব সুন্দর একটি বিনটেন বল গান। এরপর রয়েছে আরও একটি টয়েস, দেখতে খুব চমৎকার। ওয়াও, হেভি পাওয়ারফুলি। এরপর রয়েছে একটি স্মল টয়েস, দেখতে খুব চমৎকার। ওয়াও, আসসালামু আলাইকুম।